হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো অনেক দিন পর নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো আজকের দিনটা অনেকটাই হ্যাপি। মানে তোমরা সেটা কি, তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। তো আমার মোবাইলে কিছু একটু অডিওর প্রবলেম হচ্ছে, তার জন্য একটু ভয়েসের সাউন্ডটা অনেকটা কম আসতে পারে। তো আমি সেটা এডিট করে ট্রাই করব, মানে সাউন্ডটাকে একটু বাড়ানোর। তো তোমরাও সাপোর্ট করো। আর মানে কি বলবো, এবার থেকে প্রত্যেকটা ব্লগ মানে খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো এবার চলো গোপ্রোর বক্সটা আনবক্সিং করা যাক। তো কি কি পেয়েছি সেটা গোপ্রোর সাথে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর কি কি কিনেছি তো সেগুলোই তোমাদের দেখাই। আর কত কি পড়লো সেটা ভিডিওর শেষে দেখতে পারবে। বিল আমি কিনেছি বিল দিয়ে, আর কোন স্টুডিওতে কিনেছি, কোথায় কিনেছি, সব তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝে যাবে। তো দেখা হচ্ছে তোমাদের সেট আপে দেখায়। তো বন্ধুরা, তোমরা যেটার জন্য এতক্ষণ ওয়েট করছিলে, তো চলো সেটা এবার আমি দেখাই। নাম ইয়ে বললো আজাদ। ও কাঞ্জিলাল কি হলো? ओ इतना रिप्लाई किया तो कुछ क्या बोलेगा भी नहीं कुछ ना भाई। कांजीलाल हां कुछ सुन ना, তোদের এখান থেকে মাল গেছিল নিসির। কংগ্রাচুলেশন ব্রো। 77 টা লাগছে না, 10 মাইনাস থেকে मतलब पेमेंट कैसे होगा? এ হচ্ছে হিরো 9, গোপ্রো হিরো 9 ব্ল্যাক। ঠিক আছে গাইস, তো দেখো এখানে তোমার ইয়ের লোগো আছে, গোপ্রো অফিসিয়াল লোগো। আর এখানে যা যা আছে 20 মেগাপিক্সেল ক্যামেরা, 5K 30 FPS আর 4K 60 FPS আর 33 স্পিড মানে এফটি ইয়ে ওয়াটারপ্রুফ। আর তোমার 1080 পিক্সেল লাইভ স্ট্রিমও করতে পারবে। তো এবার সাইডগুলো তোমাদের দেখাই। তো এখানে হচ্ছে 20 মেগাপিক্সেল ক্যামেরা, আর এখানে যেরকম বলেছিলাম 5K 30 FPS এ শ্যুট করতে পারবে। আর এখানে 4K 60 FPS আর 1080-তে 240 FPS আর 33 স্পিড ওয়াটারপ্রুফ। ভয়েস কন্ট্রোল আছে আর 8x স্লোমো আর ডাটা ওভারলাইস। তারপর হচ্ছে টাইম র্যাপ 3.0, তারপর 1080 পিক্সেলের লাইভ স্ট্রিম করতে পারবে। তারপর আছে তোমাদের সুপার ফটো HDR, তারপর আছে র, আর আছে ওয়েবক্যাম মোড, আর আছে টাচ স্ক্রিন আর হাইপার স্ক্রিন তো আছেই গাইস। আর এখানে তোমার 2 years ওয়ারেন্টি পাচ্ছ, 1 years ইন্টারন্যাশনাল আর 1 years ইন্ডিয়ান ওয়ারেন্টি। তো তোমরা যখন নেবে জিনিসগুলো একটু দেখে কিনবে, ঠিক আছে? তো চলো এবার এটাকে বক্সটা খুলে যাক। তো এই হচ্ছে বক্স, তোমরা দেখে নাও ভালোভাবে। তো এবার বক্সটাকে খোলা যাক। খোলা কমপ্লিট। এবার তোমরা যেটার জন্য ওয়েট করছো সেটা ওপেন হচ্ছে। 3, 2, 1 গাইস। তো চেনটা এখানে ঠিক একটু খুলবে। ও মাই গড, ওয়াও! তো দেখে নাও। আর এটা তোমাদের টাইপ সি ডাটা কেবল, ঠিক আছে, আগে দিয়ে বলে দিলাম। আর এটা হচ্ছে হেলমেটের উপর যে এই যে লাগাও মাউন্ট। তো এটা হচ্ছে স্টিকি প্যাড, মানে হেলমেটের উপরে মানে লাগাও তোমাদের, ঠিক আছে? এটার নাম হচ্ছে স্টিকি প্যাড। আর এখানে একটা স্ক্রু দিয়ে দিয়েছে, দেখে নিতে পারছো। আর একটা স্ক্রু বলে দিয়েছিলাম। আর এই হচ্ছে মেন জিনিস গাইস, গোপ্রো হিরো 9। মানে একে হাতে নিয়ে আমায় আলাদাই ফিলিংস। सुकून का नाम सुना है? हाय हाय इतना सुकून। তো এটাকে আর অন করবো, সেটা তোমরা এবার দেখো। তো ওখানে দুটো ইয়ারবাডস কিনেছি, আর তোমাদের সাউন্ডটা শুনতে সুবিধা হয়। তো এবার এটাকে অন করবো, তোমরা দেখবে।
আর এখানে ব্যাটারি আমি ঢুকিয়ে দিয়েছি, ঠিক আছে, আগে থেকে ফিট করে গেছি। আর মেমোরি চিপ আপনাদের সাথে দেখাচ্ছি, এটাও ব্লিঙ্ক করবে। উফ, আলাদাই। এখান দিয়ে মোবাইল দিয়ে ব্লিঙ্ক করছি। আর এখান দিয়ে তোমরা ব্যাক সাইডে দেখতে পাচ্ছ, মানে কত সুন্দর লাগছে গাইস, কত সুন্দর, মানে আলাদাই। তো তোমাদের এটা এবার এখন অফ করছি, বাকি জিনিসগুলো তোমাদের দেখাচ্ছি। এবার যখন অফ করবো জিনিসটা দেখো। আর এটাকে পাওয়ার জন্য মানে কতটা মানে ওয়েট করতে হচ্ছিল কী বলবো, বলে যেগুলো বোঝে না। আর এই গোপ্রো ভাই প্রত্যেকটা বাইকারদের কাছে একটা নিজের ড্রিম, যে মানে যখন আমি মানে মোটোব্লগ দেখা স্টার্ট করি তখন কি বলবো, মানে বলে মানে তাদের ভিডিও কতটা মানে কোয়ালিটিতে আসতো, কত সুন্দর লাগতো, মানে চারদিকে মানে অ্যাঙ্গেলটা কত সুন্দর লাগতো। আর আমি তখন তো যে মোবাইল দিয়ে করতাম, তার আগে তো মাউন্টও ছিল না, তোমরা সাপোর্ট করেছিলে বলে তারপর মাউন্ট আনলাম। কিন্তু মাউন্ট দিয়েও প্রবলেম হয়ে গেছিলো, সেটা হচ্ছে আমার ফোনে ওয়াইড অ্যাঙ্গেল, এটাই একটা চাপ। তো কোয়ালিটি অত ভালো আসতো না, তো এবার থেকে ভালো কোয়ালিটি আসবে, দেখতেই পাচ্ছ। নিয়ে ফেললাম, তো এবার এটাকে অফ করবো, ঠিক আছে, আওয়াজটা শুনবো। এই যে অফ হয়ে গেল, এবার এটাকে সাইডে রেখে দিই। এই যে গোপ্রো স্টিকার, ঠিক আছে, দেখে নাও। আর এখানে ইউজার মেনু যাবে ওই লাগাতার। আর তোমাদের এই যে দেখিয়েছিলাম যে জিনিসটা, আর এটা ওই গাইডলাইন মেনু, আমাদের লাগে না সব, আমরা প্রো। সেগুলো এবার রেখে দিই, চলো এবার আসল জায়গা আসে যাক। গোপ্রো কিনলেই তো হবে না, আরও তো অনেক কিছু লাগবে তার সাথে। তার জন্য আছে মানে মাইক অ্যাডাপ্টার, কষ্ট বুঝে যাচ্ছ, প্রো 3.5mm মাইক অ্যাডাপ্টার, ঠিক আছে। এটার দাম আমার 4,000-এর মতো পড়ে, তোমাদের পরে বিলের সব দামটা বলে দেবো, ঠিক আছে। এটা সাইডে গেল। তারপরে হচ্ছে তোমার মাইক নিয়েছি MC1, ঠিক আছে, তোমরা দেখে নিতে পারো। আর মাইকের সাউন্ডটা যখন আমি গোপ্রোতে ভিডিওতে দেবো, সেটা তখন তোমাদের বুঝে যাবো মানে সাউন্ড কোয়ালিটি কেমন। মাইক নিয়েছি। তারপর আছে উলানজি কেস, ঠিক আছে, যেটা ছাড়া তো মোটোব্লগ করাই যাবে না। এই হচ্ছে উলানজি কেস, আর এই হচ্ছে মানে মাইক অ্যাডাপ্টার, ঠিক আছে, তোমরা দেখে নাও মাইক অ্যাডাপ্টার। তো এটা সাইডে রাখি। আর নিয়েছি মানে স্যান্ডিকের এক্সট্রিম প্রো মেমোরি চিপ 128 GB, এক্সট্রিম প্রো, আগে দিয়ে বলছি এক্সট্রিম প্রো, ঠিক আছে। যে মেমোরি চিপটা গোপ্রোর মধ্যে ফিট করা আছে, তোমাদের আবার একটা জিনিস দেখাই। তার সাথে এই একটা জিনিস আছে, মানে এটা কাঁচ মোছা, ঠিক আছে, মানে গোপ্রোর যে কাঁচটা পাতলা, ওইটা মানে পরিষ্কার করার জন্য এই একটা কাপড়ের মতো দিয়ে দেয়, মানে চশমা যেগুলো নাম ঠিক যায় না, চশমা টশমা দিয়ে পরিষ্কার করে দেখেছিলাম। আর এর মধ্যে মানে এটা কি আছে জানি, তোমরা জানো কি না আমাকে কমেন্ট করে জানিয়ে। এর মধ্যে এখন খুলে দেখিনি, কাগজে জিজ্ঞেস করে নেওয়ার পরে জিজ্ঞেস করে নেবো। আর একটা কি স্টিকার দিয়ে একটা জিনিস, যাই হোক। আর এই একটা মানে গোপ্রোর মানে কী বলে ওটাকে, মনে বলাই উলানজি কেসের উপরে যে গোপ্রোর মানে কাজটা, ওটা ঢাকনাটা তোমাদের সেগুলো পরে দেখাচ্ছি। আর আছে এই যে এগুলোর মতো লাগায় রিংয়ের মতো, ওটা তো এগুলো এবার ঘুরে তোমাদের আসল জিনিস দেখায়। তো গোপ্রোর এই সাইডটা মানে ব্যাটারির সাইডটা খুলে দিয়েছি, দেখো না, এবার তোমার ব্যাটারিটা দেখায়। এই হচ্ছে ব্যাটারি, ওটা একটা ছোট ব্যাটারি গাইস, অনেক সূক্ষ্ম জিনিস।
আর তোমাদের এই সাইডটা দেখো একটা মেমোরি কার্ড আছে, তোমরা দেখতে পাচ্ছ না এই সাইডটা ক্যামেরাটা কতটা বোঝাচ্ছে জানি না, ঠিক আছে। তো এটাকে এবার ভেতরে ঢুকিয়ে দিই। চলো কমপ্লিট। তো গাইস এখন চলে এসেছি ছাদে। তো তোমরা দেখতে পাচ্ছ হাতে গোপ্রো। ছবিটাকে অন করা যাক। এবার চলো গোপ্রোর ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস চলে এসেছি এখন গোপ্রোর ফুটেজে। তোমরা এবার গোপ্রো কোয়ালিটিটা দেখে নাও কতটা কি লাগছে। এখন আলট্রা ওয়াইডে আছি, সুপার ভিউ। তো এটা আমাদের কারখানা গ্যাস গুডাউনের। তো এই হচ্ছে ফ্রন্ট ক্যামেরা। আর ডিসপ্লেতে এখন এদিকে কালো লাগছে, তো তোমাদের ওখান থেকে কেমন লাগছে সেটা দেখো। আর ভিউ দেখো গাইস, সুপার ভিউ, সুপার সুপার, জাস্ট আলাদাই। এই ছিল আজকের ভিডিও। তো তোমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর চ্যানেলে নতুন থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। বলে দিলাম সাবস্ক্রাইব করে দেবে, খুব তাড়াতাড়ি ভালো ব্লগ আসছে। আর থ্যাংক ইউ ভূষণদা, দিলসে থ্যাংক ইউ এত ভালো দোকান থেকে সাজেস্ট করে দেওয়ার জন্য। আর খুবই ভালো প্রোডাক্ট পেয়েছি। তো ব্লগটা এখানেই এন্ড করছি। আর আমি টোটাল প্রাইস তোমাদের জানিয়ে দিই। টোটাল প্রাইস পড়েছে আমার 46,000, ঠিক আছে। টোটাল প্রাইস 46,000 পড়েছে। তো এই ছিল আজকের ভিডিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা মোটোব্লগিং সেট আপে। ও আর একটা কথা, তো তোমরা গোপ্রোর সাথে মোটোব্লগিং সেট আপ কী দেখতে চাও রিভিউ, তো অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে নতুন ব্লগে।